সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের হামিম। সে হাত ভেঙে ফেলেছে। সেই ভাঙ্গা হাত কোলে নিয়ে সে এখন আস্তে আস্তে কাঠবিড়ালির মতো সে এই কাঁঠাল খাচ্ছে, কাঁঠাল খাচ্ছে। দেখুন আপনারা কি ভঙ্গিতে, কেমন ভাবে, কেমন করে সে কাঁঠাল খাচ্ছে, অথচ তার হাত গলার মধ্যে ঝুলতেছে। আপনারা অবাক হবেন শুনে এই তথ্য। তার যে হাতটি ভাঙা গেছে সে হাতটি তো গেলই, বাকি সুস্থ হাতটা দিয়ে তার বোনকে মারতে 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 এক সাইড করে ফেলেছে সে। আর কি বলবো তার কথা। তার জ্বালায় পুরা পরিবারের লোক অসহ্য যন্ত্রণায় ভুগতেছে। এই ছেলেটা তার বাবাকে পর্যন্ত ছাড় দেয় না, তাকেও মারে। হায় হায়।